কয়টা বাচ্চা ফুটছে দেখি। তুমি এই পাশে একদম পিচ্ছি একটা আছে, আজকেই ফুটছে পিচ্ছি, দেখে যাও। এই যে পিচ্ছিটা দেখো তো, আজকে দেখবো কয়টা বাচ্চা ফুটছে। ঠিক আছে, হাড়িটা ধরেই বের করো, দেখো যেন পাখি না বেরিয়ে যায়। কয়টা বাচ্চা ফুটছে আজকে দেখা হবে। উপরের দিকে ধাক্কা দাও, হ্যাঁ আস্তে আনো। বাচ্চা আছে ভিতরে? আনো আনো। দেখো দেখি কয়টা বাচ্চা ফুটছে দেখি। তুমি এই পাশে যাও, এই পাশে যাও। এই যে বাচ্চাগুলো আজকে বের করা হবে। বের করতে পারবা হাত দিয়ে? পারবা না? তাহলে আমি বের করি। তুমি এটা ধরো, হাড়িটা ধরো, এমনি ধরো, এমনি। বাবা একটা, বাবা একদম পিচ্ছি একটা আছে, ওটা মনে হয় আজকেই ফুটছে। একটা, দুইটা, এই একটা, তিনটা। ওরে বাবা একদম পিচ্ছি একটা আছে। চারটা, এই একটা, পাঁচটা। এই যে পিচ্ছিটা আজকেই ফুটছে মনে হয়। এটা ওরা লাইটার ধরে বের করবো কেমনি? এটা আজকেই ফুটছে পিচ্ছি। কয়টা হইলো? আর ডিম আছে কয়টা? ডিম মাত্র আর আছে একটা, তার মানে সবই ফুটছে তাই না? একটা ডিমই আছে, এটাও ফুটবে মনে হয়। একটা ডিমই আছে। এই বাচ্চাগুলো হাইটা এটা বেরিয়ে যাচ্ছে তো, এটা ডিমটা রাইখে দিয়ে এটা ফুটবে। দাদা ওই দেখে যাও। কি করে দেখো তো, দেখে যাও, দেখে যাও। দেখে যাও। ছয়টা বাচ্চা। আসসালামু আলাইকুম। এতগুলো বাচ্চা যদি হয়, ছয়টা না, আমার এই ছয়টা বাচ্চা হয়েছে। তো এই বাচ্চাদের কি খাবার দিতে হবে, এদের জন্য বাড়তি কোনো খাবার আছে কিনা, বাড়তি কোনো খাবার এই নিয়ে আমি একটা ভিডিও দিব। এই ভিডিওতে যদি এইগুলো দেখাইতে যাই, বলতে যাই, এই পিচ্চিটা মনে আজকেই হয়ে যাবে, তাই না? তাই প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট যে ভিডিওটা দিব এটা খাবারের উপরেই দিব। এই বাচ্চাদের কিভাবে যত্ন নিতে হবে আমি যা করি আমি তাই দেখো। এক জোড়া পাখি অনেকেই পুষতে চান শখ করে, আমিও এক জোড়াই পুষছি। আমার এক জোড়া থেকে অনেকগুলো বাচ্চা হয়েছিল, আমি অনেকগুলা বাচ্চা সেল করে দিয়েছি। আর এইভাবে আমার বাচ্চাগুলো হয়েছে। অনেক সময় দেখা যায় 8টা 9টা বাচ্চাও হয়েছে। এতগুলো বাচ্চা যদি একসাথে হয়, সবগুলো বাচ্চাকে কিভাবে বাঁচানো যায়, এভাবে এটা নিয়েই আমি নেক্সট ভিডিওতে সব দেখাবো, যে কি খাওয়াইতে হয়, কতটুকু মানে বাড়তি খাবার কি দিলে হয়, একদম ইজি ভাবে কি দিলে হয়, এটা নিয়ে আসবো। তাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আমার নেক্সট ভিডিওগুলো আপনারা পেয়ে যান।
ভালো থাকবেন। আর ডিম একটা আছে, ওটাও করবে। একটা বাবা বাবা একটা পাঁচটা। এটা আজকেই পড়ছে, এই যে এই পিচ্ছিটা এটাই পড়ছে আজকে। ঠিক আছে, এবার দিয়ে দিই হাড়ি।